আর কি আর দুষ্টামি করবা? এবার যে আটকাইছে এবার কিভাবে বের হবা আমি একটু জানতে চাচ্ছি। এই সাদাটার নাম হচ্ছে শনটা, আর কালোটার নাম হচ্ছে টনটা। মেঝো আর একটা আছে মনটা, এটা এই পাশে সে অলরেডি বের হওয়ার খুব জোর প্রচেষ্টা চালাচ্ছে। সে এই যে সে এখানে অলরেডি আটকা পড়েছে। তার মা তাদেরকে উদ্ধারের জন্য এসেছে, বাট পাচ্ছে না। তারা দুটো হচ্ছে উকি মেরে মেরে দেখছে। মশার ভিতর আটকায় রাখছি, ঘর কোনোভাবেই গুছিয়ে রাখা যায় না এদের জন্য। হ্যাঁ, এবার দেখি কিভাবে বের হও। দেখতে চাই আমি, হ্যাঁ আমি একটু দেখতে চাই। দুষ্টামির একটা লিমিট আছে, একটা লিমিট আছে, ঠিক আছে? হ্যাঁ কি তুমি বাচ্চাদেরকে শাসন করতে পারো না কেন? কেন পারো না বলো? কেন?